আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটি খাবার তালিকার মধ্যে পড়ে এই রেসিপিটি, যা দেখে বুঝতেই পাচ্ছেন আলু পোস্ত। প্রত্যেক বাঙালির কিন্তু প্রিয় খাবারের তালিকায় কিন্তু এই আলু পোস্ত রেসিপিটি পড়ে। তাহলে চলুন আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে তাতে ফোড়নে দেবো কালো জিরে আর আগে থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে মিনিট 5 হাই ফ্লেমে ভেজে নেব। আলুগুলো হাই ফ্লেমে ভেজে নেওয়া হয়ে গেলে এরপর গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামে রেখে যতক্ষণ ভাজা হবে ততক্ষণ পোস্ত বেটে নেব। শিলের মধ্যেই নিয়েছি আমি 3 থেকে 4 টেবিল চামচ পোস্ত নিয়েছি আর নিয়েছি ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা। তবে আপনারা এখানে যেরকম ঝাল খান সেরকম বুঝে লঙ্কা নেবেন। আমি এখানে মিহি পেস্ট করে নিয়েছি। এরপর আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি পেস্টটি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সাথে দিয়ে দেবো মশলা ধোয়া জল আর সাথে অ্যাড করব স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আলুগুলো আরেকটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা চাপা দেবো মিনিট 3 মতন। আলুগুলো ভাজার সময় কিন্তু কিছুটা আমার সেদ্ধ হয়ে গেছিলো। ঢাকনা দেওয়ার পরে কিন্তু আমার একেবারে মোমের মতন সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটি নামিয়ে নেবার আগে ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল এবং চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য বাঙালির প্রিয় আলু পোস্ত রেসিপি। আমাকে সাধারণভাবে নিলেও এই রেসিপিটি কিন্তু সাধারণভাবে নেবেন না। যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু আজকে এই রেসিপিটা অনেক উপকারে লাগবে। এই রেসিপিটি কম বেশি সকলেই জানেন আর এইভাবে রান্না করলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, এই আলু পোস্ত খাবার পর যদি বেশি ঘুম হয় তাহলে কিন্তু আমার দোষ দেবেন না। সকলেই জানেন পোস্ত খেলে কিন্তু খুব ভালো ঘুম হয়। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নতুনত্ব রেসিপি আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন, টাটা।